দেখা হবে বন্ধু প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে, প্রণবের হেসেলো। নীল নব ঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে, ওগো আজ তোরা যাসনি ঘরের বাহিরে। নমস্কার, প্রণবের হেসেলে আপনাদের সকলকে স্বাগত। এই বর্ষায় জিভের স্বাদ মেটাতে আজ থেকে প্রণবের হেসেলে শুরু হচ্ছে একটি নতুন সিরিজ, রিমঝিমে বর্ষায় সাত জাগে রসনা। আচ্ছা, এই শুরুর দিনেই আপনাদের একটা প্রশ্ন করি, বলুন তো, লবঙ্গর বঙ্গ বাদে পাঠার বাদে পা, কাসুন্দির সন্ধি বাদে কিনে আনোটা কি হবে? একদম ঠিক ধরেছেন, কাঁঠাল। এই কাঁঠাল এমন একটি ফল যাকে আমরা মজা করে গাছ পাঠাও বলে থাকি। আর এই কাঁঠাল দিয়ে নানা রকম রেসিপি তো আপনারা খেয়েছেনই, যেমন এঁচোড়ের দই বড়া, এঁচোড় চিংড়ি, আরো কত নানা রকম রেসিপি। তবে এই কাঁঠাল শুধু ঝোলে ঝালে নয়, আছে মিষ্টিতেও। তবে আজ বানাতে চলেছি কাঁঠালের দানার পরমান্ন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি বানাতে কি কি লাগবে। 1 লিটার দুধ, 50 গ্রাম কনডেন্স মিল্ক, 500 গ্রাম কাঁঠালের দানা, চিনি, কাজু, কিশমিশ, এলাচ আর 10 গ্রাম ঘি। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, তারপর কড়াইটা গরম হলে দিয়ে দিলাম ঘি। এবার ঘিটা একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে দিয়ে দিলাম আগের থেকে সেদ্ধ করে কুচিয়ে রাখা কাঁঠালের দানা। তারপর বেশ কিছু সময় ধরে হালকা নাড়িয়ে চাড়িয়ে দানাটা ভাজা করে নিলাম। এবার অন্য একটি পাত্রে দুধটাকে ফোটাতে বসালাম। এবার দুধটা ফুটে আসলে তার মধ্যে দিয়ে দিলাম 4টে এলাচ। এলাচটা দেওয়ার সময় আপনারা একটু ফাটিয়ে দেবেন, তাতে করে গন্ধটা ভালো বের হবে। তারপর দিয়ে দিলাম 4 চামচ চিনি। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা বেশিও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম বেশ কয়েকটা কিশমিশ। দুধটা ফুটে ঘন হয়ে কমে আসার পর তার মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা কাঁঠালের দানাগুলো। কাঁঠালের দানাগুলো দেওয়ার পর হালকা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার 5 মিনিট মতো ফুটিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। তারপর বেশ কিছু সময় ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই তৈরি কাঁঠালের দানার পরমান্ন। পায়েস তো রেডি হয়ে গেছে, এবার একটু টেস্ট করে দেখি কেমন হলো। গরম, ভয়ঙ্কর গরমের পর অবশেষে বৃষ্টির অপেক্ষা তো শেষ হলো। আপনারা কিন্তু আবার আমার অপেক্ষা করতে ভুলবেন না। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কি করতে হবে আপনারা তো সেটা জানেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে আমার মিষ্টি বন্ধুদের সঙ্গে। টাটা। প্রণবের হেসেলে, প্রণবের হেসেলো।